হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা শেয়ার করছি পপুলার কিছু সাউন্ড ইফেক্টস। আপনারা তো জানেন সাউন্ড ইফেক্টস ভিডিওকে কতটা ইমপ্রুভ করে। আপনারা অনেকেই এরকম সাউন্ড ইফেক্টস খুঁজে থাকেন, তাদের জন্যই আজকের এই ভিডিও। আশা করি ভিডিওটা আপনার কাছে অনেক বেশি কাজে আসবে, কারণ এই ভিডিওতে আমি আপনাদের ডাউনলোড লিঙ্কও দিয়ে দিব, তাই ভিডিওর কোনো পার্ট আপনি মিস করতে চাইবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি কিছু সাউন্ড ইফেক্টস কালেকশন করে আমার গুগল ড্রাইভে আপলোড করে দিয়েছি, আর আমার গুগল ড্রাইভের লিঙ্কটা থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। ওইখান থেকে খুব সহজে আপনি সাউন্ড ইফেক্টসগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক আমার গুগল ড্রাইভের কিছু সাউন্ড ইফেক্টস। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি কাজে আসবে। যদি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্টে আপনার মতামত জানাবেন। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ।